Audio Jungle. নমস্কার প্রিয় দর্শক, বাসু ইলেকট্রিক চ্যানেলে সবাইকে স্বাগত। তো দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক আজকের ভিডিওতে আমি শেখাবো মিক্সার গ্রাইন্ডার মোটরের কপলার যদি না খোলে, যদি কপলার সিজ হয়ে যায় বা কপলার যদি জাম হয়ে যায় সেটাকে কিভাবে খুলবেন। তাছাড়া আমি একটি মিক্সার গ্রাইন্ডার মোটর কিভাবে খুলতে হয়, কিভাবে পুরো ফিটিংস করতে হয় সেটাও দেখিয়ে দেবো। তার সঙ্গে এই যে কপলারটি দেখতে পাচ্ছেন বা এটাকে অনেকেই মিক্সারের ফুলও বলে থাকেন, তো যদি এই কপলার যদি জাম হয়ে যায়, যদি কপলার কিছুতে না খোলে, সেটাকে আপনি কী কী স্টেপ ফলো করে যে কোনো কপলার খুলতে পারবেন ইজিভাবে, তো সেটা আমি আজকের পুরো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এবং ভিডিও দেখার পর যদি বুঝতে কোনো রকম কিছু অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থেকে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। তো চলুন দর্শক শুরু করি।